শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে কি কি নিয়ে বসে গেছি। এইটা হচ্ছে কলমি শাক দিয়ে মটরের ডাল, আর এখানে হচ্ছে চিংড়ি দিয়ে লাউ চিংড়ি, আর এখানে হচ্ছে নিরামিষ ভুলেও যাই মোচা, আর হচ্ছে এখানে ট্যাংরা মাছ। এত টেনশানে থাকি না এইসব নিয়ে ভুলেও যাই। চলো এবার খাওয়া শুরু করি। তোমরা কারা কারা খেতে বসে গেছো বলো। আমার কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে আজকে, আমি আজকে খুব তাড়াতাড়ি খাচ্ছি গো। হুম হুম